হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু রামিসাস ক্রিয়েশনস। তো আগের ভিডিওটাতে আমি বলেছিলাম যে রেজিনের লেটার এটাতে কীভাবে ড্রিল মেশিন ছাড়া আপনারা কি রিং লাগাবেন সেটাই আমি আজকে দেখাবো। রেজিন মোল্ডে দেওয়ার পর যখন এটা শুকানোর টাইম আসবে তখন সেটাকে পুরোপুরি 24 ঘন্টা শুকাতে দিবেন না, কিছুক্ষণ আগে উঠিয়ে ফেলবেন, মানে 5-6 ঘন্টা শুকানোর পর ওটা উঠিয়ে ফেলবেন, মানে এমন অবস্থায় উঠাবেন যাতে ওটা আপনি ধরলে নষ্ট হয়ে যাবে না লেটারটা, সেই অবস্থায় ওটাকে উঠাবেন। উঠানোর পর এরপর এরকম কোনো একটা চিকুন জিনিস বা সুই নিয়ে এটার উপরে ছিদ্র করা শুরু করবেন। সো যেহেতু এটা পুরোপুরি শুকায় নাই তখন ছিদ্র করাটা ইজি হয়ে যাবে। নর্মালি হাত দিয়ে প্রেশার ক্রিয়েট করে, মানে জোর দিয়ে এটাকে এরকম চিকুন কোনো একটা জিনিস দিয়ে আপনারা ফুটা করে নেবেন উপরের দিকে। অন্য কিছু ইউজ করতে পারেন চাইলে, বাট আমি এখানে একটা সুই ইউজ করছি। এই সুইটা দিয়ে আপনি ছিদ্র ক্রিয়েট করার পর আমি একটা ছোট রিং নিচ্ছি, যেটা আমরা জুয়েলারিতে ব্যবহার করি কানের দুলের সাথে বিভিন্ন পার্ট লাগানোর জন্য। তো এই ছোট রিংটাকে নিয়ে আমি 2 হাত দিয়ে টেনে এটাকে একটু লম্বা করে নেব। এটাকে দেখতেই পাচ্ছেন 2 হাত দিয়ে টেনে আমি এটাকে লম্বা করে নিচ্ছি। এরপর একটা ছোট চেনের টুকরা নিয়ে আমি এই জিনিসটাকে চেনের ভিতর ঢুকিয়ে দিব। ঢুকানোর পর আমি একটা সাইডে জাস্ট এই রিংটাকে বন্ধ করে দেব যাতে চেনটা বের না হতে পারে, আর আরেকটা সাইডের এই জিনিসটা এরকম লম্বাভাবেই থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে আমি এটাকে টেনে পুরোপুরি লম্বা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এই লম্বা যে পোর্শনটা আছে সেটাই আমি ওই টিয়ের ছিদ্রটাতে ঢুকানোর চেষ্টা করব, যাতে দেখব যে লম্বা জিনিসটা ঠিকমতো টিয়ের ওই ছিদ্রটাতে ঢুকছে কি না। সো দেখেন আমি এখন এটাকে ঢুকিয়ে দেখছি যে ছিদ্রটা বড় হয়েছে নাকি, এই লম্বা জিনিসটা ঢুকানোর মতো বড় ছিদ্রটা হয়েছে নাকি। সো এখানে বড় হয়েছে ছিদ্রটা, তাই আমি লম্বা জিনিসটা এখানে ঢুকিয়ে নিচ্ছি। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে এই ছিদ্রের মধ্যে আগে একটু রেজিন দিয়ে নিব। এরপর আমি ওই লম্বা জিনিসটা চেনের সাথে আটকিয়ে দিয়েছি, সেই জিনিসটা আমি ফুটার মধ্যে ঢুকিয়ে দিব। তাহলে রেজিনটা শুকানোর পর অনেক শক্তভাবে লেগে যাবে, আর কখনোই ওইটাকে খুব সহজেই ওইটাকে আলাদা করে ফেলা যাবে না। ফুটাতে রেজিন দেওয়ার পর চেনের পার্টটা আমি এখন ফুটাতে ঢুকিয়ে দিচ্ছি। এরপর এটাকে আমি শুকাতে রেখে দেব। সো যারা এই লেটারটা বানাতে শিখতে চান তাদের জন্য আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। আমি একটা ভিডিও বানিয়েছি, সেটা আপনারা দেখতে পারবেন। অ্যান্ড জানাবেন যে ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না, অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন যাতে আরও নতুন নতুন ভিডিও আপনারা দেখে শিখতে পারেন। অ্যান্ড কমেন্টে জানাবেন যে আপনারা আরও কী নতুন ভিডিও দেখতে চান।